ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনারা দেখছেন ইকবাল প্রেমু চ্যানেল এবং আমি ইকবাল আছি আপনাদের সাথে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে স্মার্ট টিভিতে ছবি আসে কিন্তু সাউন্ড আসে না। তো এটা নিয়ে আজকের একটি ভিডিও তৈরি করেছি আপনাদের জন্য, যেমনটা আপনারা আমাকে কমেন্ট করে বলেছেন। তো ছবি আসে কিন্তু সাউন্ড আসে না, কেন এই সমস্যাটা হচ্ছে? তো চলুন আমার টিভিতে সেটিংগুলো কীভাবে আসে আপনাদেরকে একটু মিলে দেখে নিই। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ওয়েলকাম ব্যাক। বরাবরের মতো টিভি স্ক্রিনে চলে আসলাম। টিভি স্ক্রিনে আসার পর এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কি সেটিংসটা করলে আপনাদের সাউন্ডটা আসবে, সেটি আমি আপনাদেরকে দেখাবো। তো যেমনটা আমার টিভিতে সাউন্ডটা সেটিংস করে রেখেছি, সেখানে আপনারা আপনাদের টিভিতে আমার সেটিংসের মতো করে রাখবেন। হয়তো আপনাদের সেটিংসে কোথাও ভুল আছে, মিলিয়ে দেখবেন। যদি ভুল থাকে তাহলে আপনারা এটা মিলিয়ে দেখবেন, সেটি করে করতে পারবেন। তো চলুন, প্রথমে সেটি করতে হলে প্রথমে আপনারা টিভি অপশনে চলে যাবেন। টিভি অপশনে যাওয়ার পর এরকম যদি আসে তাহলে সেটি আপনারা ক্যান্সেল করে দেবেন। ক্যান্সেল করার পর আপনারা হোম বাটনে চলে যাবেন। হোম বাটনে যাওয়ার পর এখানে 4 নাম্বার অপশন চলে আসবেন সাউন্ডে আসার পর ক্লিক করবেন। সাউন্ডে ক্লিক করার পর দেখুন, এখানে প্রথমে আপনাদেরকে একটা কথা বলে রাখি, এখানে সাউন্ড মোড যেটা আছে সেটা এখানে আপনারা ভালো করে দেখুন। এখানে স্ট্যান্ডার্ড দেওয়া আছে, আপনারা স্ট্যান্ডার্ড আপনাদের টিভিতে স্ট্যান্ডার্ড আছে কিনা সেটি মিলিয়ে দেখবেন। তারপর একটু স্ক্রল করবেন, স্ক্রল করার পর নিচের দিকে যাবেন। যাওয়ার পর দেখুন এখানে ব্যালেন্স যেটা আছে সেটা 0 আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা আপনাদের টিভি সেটিংস মিলিয়ে দেখবেন 0 আছে কিনা, না থাকলে 0 করে দেবেন। তারপরে যে অপশনটা নিচের দিকে স্ক্রল করে যেটা দেখতে পারবেন ABC যে অপশনটা, এটা লক্ষ্য করুন। ABC অপশনটা এখানে অফ আছে, আপনারা মিলে দেখবেন। যদি আপনার ABC অপশনটা যদি অন থাকে তাহলে আপনারা অফ করে রাখবেন। তারপরে স্ক্রল করবেন, করার পরে একটু নিচের দিকে যদি যান তাহলে এখানে মোর সেটিংস আছে, এই সেটিংসটি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে প্রথম যে অপশনটা আছে PCM, আপনাদের ক্ষেত্রে এই PCMটা আছে কিনা সেটি মিলিয়ে রাখবেন। দ্বিতীয় অপশন যেটা আছে সেখানে 50 আছে, আপনারা অর্থাৎ 50 আছে, আপনারা মিলিয়ে রাখবেন 50 আছে কিনা। তারপরে সুরাউন্ড যে অপশনটা আছে এই অপশনটা আমার ক্ষেত্রে অফ আছে, আপনাদের ক্ষেত্রে অফ আছে কিনা সেটিও মিলিয়ে দেখবেন। যদি অন থাকে তাহলে আপনারা এটা অফ করে দেবেন। তারপরে স্ক্রল করবেন, যেটা সুরাউন্ড যেটা আমি বলেছিলাম, এটা সুরাউন্ড যেটা এটা। আর স্ক্রল করলে নিচের দিকে যদি যান, সর্বশেষ যেটা এটা হচ্ছে যে অডিও অনলি। তো অডিও অনলি যদি আপনারা যদি ক্লিক করেন তাহলে এখানে একটি অপশন থাকবে, এখানে ক্যান্সেল বা ওকে, এখানে আপনারা কিছুই করবেন না, এটা যেভাবে আছে সেভাবে থাকবে। তো এই হলো আজকে সেটিংস। তো আমার টিভিতে সেটিংসগুলো সম্পূর্ণ আমি এভাবে সেটিংস করে রেখেছি, যার কারণে আমার এই টিভিতে ছবিও আসে প্লাস সাউন্ডও আসে। এটা ছবির অপশন, এটা সাউন্ডের অপশন। যদি এই সেটিংসগুলো যদি আপনাদের টিভিতে থাকে, সেম মিলানো হয় বা সেটিং থাকে, তাহলে যদি এরপর যদি না আসে তাহলে আপনারা আপনাদের যেখান থেকে টিভি কিনেছেন, অর্থাৎ যার থেকে টিভি নিয়েছেন তার সাথে আলাপ করুন, অথবা একটা যারা টিভির অভিজ্ঞতা আছে তাদের সাথে আলাপ করে এটা ঠিক করে নিতে পারেন। কারণ এখানে হয়তো বক্সেরও সমস্যা হতে পারে, সাউন্ড বক্সে যাবার তারের কোনো প্রবলেম হতে পারে। তো এই ক্ষেত্রে আপনারা এসে সতর্ক থাকবেন। তো যদি সেটিং ঠিক থাকে অবশ্যই আপনাদের ছবিও আসবে, সাউন্ডও আসবে। আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।